আও দেখো, জাস্ট দেখো, এ বাবা রে বাবা, পয়সা কি আমার চুলকাচ্ছে? কিন্তু নয়, শান্তি চাই, শান্তি। এতটা কম দামে, দাঁড়াও দাঁড়াও বলছি। ঘুরতে ঘুরতে চলে এসেছি কাঁচরাপাড়ায়, আর এখানে এসে পেয়ে গেছি একটা পিজা জয়েন্ট, একদম স্ট্রিট স্টাইল পিজা জয়েন্ট। আর তোমরা তো জানোই, যেখানেই পিজা সেখানেই তোমরা আমাকে পাবে। তাই পিজার খুঁজে চলে এসেছি একদম পিজা প্লেসে। আর এখান থেকে নিয়ে নিয়েছি, অবশ্যই পিজা নিয়েছি। এই গরমে পিজা প্লেসে এসে প্রথমে ওয়েলকাম ড্রিঙ্ক হিসেবে নিয়ে নিয়েছি রেড সানশাইন, এই মকটেলটা। আর এই মকটেলটার দাম জানো কত? শুনলে তোমরা অবাক হয়ে যাবে, পুরো ছিটকে যাবে। এর দাম নাকি মাত্র 50 টাকা। 50 টাকায় মকটেল পাওয়া যাচ্ছে। খেয়ে দেখা যাক। দারুণ, বেদানা আর স্ট্রবেরি দুটো দিয়ে করা এই মকটেলটা জাস্ট, আমার না আঁকামাজি ফাটাকলি হয়ে যাচ্ছে। বেদানা আর স্ট্রবেরি দিয়ে তৈরি করা এই মকটেলটা জাস্ট অসাধারণ, একদম মন প্রাণ পুরো ছুঁয়ে যাবে। মকটেলটা ফাটাফাটি। কতদিনের বিজনেস এটা? অলমোস্ট 3 ইয়ার্স হয়ে গেল। আমরা লকডাউনে শুরু করেছিলাম 2020-তে, যখন একদম পুরো মানে খুব খরদমে লকডাউন যখন আমরা যে কজন মিলে শুরু করেছিলাম এটা, সবাই হোটেলিয়ার, মানে লাইক হোটেল লাইন থেকেই আমরা বিলং করতাম। মানে সবার সেভিংসও অনেকটা কমে গেছিলো লকডাউনের ব্যাপার, সবাই ভালো করে জানে। এবার সেরকম অবস্থায় মানে আমাদের যেহেতু সবারই কিছু কিছু এক্সপিরিয়েন্স ছিল ইটালিয়ান ডিশের, হ্যাঁ কন্টিনেন্টালে, যেহেতু সবাই হোটেল লাইন থেকেই। এবার তার থেকেই সবার কিছু কিছু আইডিয়া নিয়ে মানে জাস্ট আমরা ভাবলাম যে এতদিন আর কতদিন আর বসে থাকবো, চলো কিছু একটা স্টার্ট করা যায়। ব্যাস ওটা থেকেই আমাদের মানে জার্নি স্টার্টিং। এখান থেকে নিয়ে নিয়েছি স্পেশাল চিকেন পিজা। আর এই পিজাটার দাম কিন্তু 170। বেস রয়েছে 8 ইঞ্চির, পুরো ওভারলোডেড চিজ। আমি পুরো সামনে রেখেছি পিজাটা কিভাবে তৈরি হচ্ছে, একদম চিজে পুরো মাখামাখি করে দিয়েছে। 3 রকমের চিজ কিন্তু এখানে ইউজ করা হচ্ছে, আর চিকেন স্লাইসেস কিন্তু ভর্তি করে দিয়েছে। এবার খাওয়া যাক। এর মধ্যে কিন্তু ক্যাপসিকাম রয়েছে, আমেরিকান সুইটকর্ন রয়েছে, তার সঙ্গে টমেটো রয়েছে, আর অবশ্যই চিকেন পিজা, চিকেন তো থাকবেই, তার সঙ্গে ওভারলোডেড চিজে পুরো মাখামাখি করে দিয়েছে। এবার টেস্ট করে দেখা যাক। চিজটা জাস্ট দেখো, আরে ওয়াও, দেখো জাস্ট দেখো, দারুণ। এতটা কম দামে আর এতটা পরিমাণে চিজ, কি হয় যখন এতটা পরিমাণ চিজ নিতে হয় তার জন্য এক্সট্রা পে করতে হয়। উনি বলেন এক্সট্রা পে করার কোনো দরকার নেই, যে পরিমাণ চিজ দেওয়া থাকে সেটা এনাফ থাকে। এরপরে যদি তোমরা এক্সট্রা চিজ নিতে চাও তার জন্য 40 টাকা এক্সট্রা পড়ছে। বকবক করছি বেশি না, খাওয়া যাক। জাস্ট দারুণ, কি যে মাখামাখি করে দিয়েছে, বেশ ঝাল ঝাল মতো পিজা। আমি বলবো কি, এত ভালো পিজা খেয়ে না মুগ্ধ হয়ে গেছি। এত পরিমাণে চিজ দিয়ে দিয়েছে না, ওভারলোডেড চিজের জন্য আরো ফাটাফাটি লাগছে। চিকেনটাও বেশ সুন্দর ম্যারিনেট হয়েছে। অনেক জায়গায় কি হয়, পিজার বেসটা না বেক করতে গিয়ে পুড়িয়ে দেয় বা শক্ত হয়ে যায়। এখানে কিন্তু একদমই সেটা না, পিজার বেসটা কিন্তু একদম সফট আছে। আর যেহেতু হোমমেড, দোকানের পিজার বেসের থেকে অনেক ভালো খেতে। আর একদম ভ্যালু ফর মানি, 170 টাকায় এরকম ওভারলোডেড চিজ, তার সঙ্গে এরকম ভর্তি করে চিকেন দেওয়া পিজা, জাস্ট ফাটাফাটি। কেন বড় দোকানে যাব, এত সুন্দর পিজা পাচ্ছি, তাও আবার এত সুন্দর বেস আর এত ওভারলোডেড চিজ। পয়সা কি আমার চুলকাচ্ছে? চুলকাচ্ছে না, আমি তো এখানেই আসবো। এই পিজা প্লেসটা রয়েছে একদম কাঁচরাপাড়ায়, কেজিআর পথ, হাবিবসের ঠিক অপোজিটে।